হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু এডি স্টাডি গ্রুপ। তোমরা জানো গতকাল আমরা হিস্ট্রি বৈদিকে স্টার্ট করেছিলাম। বৈদিকে যে ইন্ট্রোডাকশনটা হয়েছিল, যেখানে আমি বলেছিলাম আরিয়ানরা কীভাবে এলো, তাদের নেচারটা কেমন ছিল, এবং বৈদিক এজকে আমরা দুভাগে ভাগ করেছিলাম। একদিকে করেছিলাম ঋগ্বেদিক এজ, একদিকে করেছিলাম লিটার বৈদিক এজ, মাঝে ছিল আয়রন রেভলিউশন। এই ইন্ট্রোডাকশনটা হয়েছিল, তাই তো? এবং আজকে থেকে বলেছিলাম যে এরপরে বৈদিক ইকোনমি, বৈদিক পলিটি, সোসাইটি, রিলিজিয়ান, ঠিক আছে, এবং বৈদিক টেক্সট পরপর করে ক্লাসগুলো আসবে। আজকে তোমাদের বৈদিক ইকোনমি পড়াবো। আচ্ছা, এই বৈদিক ইকোনমিকে বুঝতে গেলে কিন্তু আমাদের দুটো এজের ইকোনমিকে একসঙ্গে বুঝতে হবে। অর্থাৎ একদিকে কী থাকবে? ঋগ্বৈদিক ইকোনমি, একদিকে থাকবে ঋগ্বৈদিক ইকোনমি, এবং অন্যদিকে থাকবে লেটার বৈদিক ইকোনমি, লেটার বৈদিক ইকোনমি। আচ্ছা, এই মাঝে কী রয়েছিল? মাঝে রয়েছিল আয়রন রেভলিউশন, আয়ার 1000 BC। দেখো, হিস্ট্রি কনসেপচুয়াল জায়গা, কনসেপচুয়াল ক্লিয়ার না রাখলে কিন্তু বারবার মুখস্থ করে যেতে হয়। বাট কনসেপ্টটা ক্লিয়ার থাকলে এত মুখস্থ করতে হয় না। সেটা পড়াবো, কনসেপচুয়ালি পুরোটা পড়াবো, পুরো ক্লাসটা করো, তোমাদের অ্যাপ্রোচটা বদলে যাবে। যারা যারা নতুন ক্লাস করছো, আজকে প্রথম করছো, তাদের বলবো ধৈর্য সহকারে ক্লাসটা করো। স্টার্ট করা যাক। দেখো, একটা এজকে বুঝতে গেলে ইকোনমিটা খুব ইম্পর্টেন্ট। সেই জন্য কিন্তু যে কোনো এজ পড়ানোর সময় প্রথমে ইকোনমি দিয়ে স্টার্ট করতে হয়, ঠিক আছে? তো ঋগ্বেদিক ইকোনমির এখানে দুটো টার্ম খুব ভালো করে মাথায় রাখবে। একটা হচ্ছে সাবসিস্টেন্স, এবং আরেকটা মাথায় রাখবে, সেটা হচ্ছে প্যাস্টোরাল। আর লেটার বেদিক এখানে মাথায় রাখবে সারপ্লাস, অ্যান্ড আরেকটা মাথায় রাখবে এগ্রিকালচার। ওকে, এই দুটো টার্ম খুব ভালো করে মনে রাখবে। অর্থাৎ ঋগ্বেদিক ইকোনমি কী ছিল? সাবসিস্টেন্স ছিল। অর্থাৎ এখানে দিন আনি দিন খায় ব্যাপার। অর্থাৎ আজকে যদি 300 টাকা ইনকাম করি, তো আজকে 300 টাকা শেষ, এখানে কোনো সেভিংস হচ্ছে না। আর লেটার বেদিক ইকোনমি কী ছিল? সারপ্লাস। অর্থাৎ আজকে যদি আমার 500 টাকা ইনকাম হয়, আমি 200 টাকা খরচ করেছি বা 300 টাকা খরচ করেছি, তারপর কিন্তু আমার কাছে একটা সেভিংস আছে। অর্থাৎ এখানে সেভিংস ছিল বা সারপ্লাস ছিল। এখানে মেন কী ছিল ইকোনমির? প্যাস্টোরাল, অর্থাৎ পশুপালনের উপর বেস করেছিল। আর লেটার বেদিক কী ছিল? এগ্রিকালচারের উপর বেস করেছিল। কেন ঋগ্বেদিক প্যাস্টোরাল থেকে লেটার বেদিকে এগ্রিকালচার হয়ে গেল, এটারও বোঝার ব্যাপার আছে। এখানেও কনসেপ্ট আছে। কেন এখানে ঋগ্বেদিকে এগ্রিকালচারটা সেকেন্ডারি ছিল, পরবর্তীকালে লেটার বেদিকে প্যাস্টোরালটা সেকেন্ডারি হয়ে গেল, এখানেও কনসেপ্টের ব্যাপার আছে। এখানে কিন্তু মুখস্থ করার কিছু নেই। তাই ক্লাসটা খুব মন দিয়ে করো। দেখো, ঋগ্বেদিক এর সম্পর্কে আমরা জানতে পারি কোথা থেকে? ঋগ্বেদা থেকে। এই ঋগ্বেদায় 176 বার গাও এই ওয়ার্ডটা উল্লেখ রয়েছে। অর্থাৎ গাও মানে কাও। অর্থাৎ এখানে কি হয়েছে? কাওয়ের উল্লেখ রয়েছে ঋগ্বেদে 176 বার। এবার কোনো একটা টেক্সটে যদি 176 বার একটা ওয়ার্ড উল্লেখ থাকে, তাহলে বুঝে নিতে হবে এই এজে কিন্তু কাওয়ের একটা বিশেষ ইম্পর্টেন্স ছিল। অর্থাৎ এখানে ঋগ্বেদিক এজে কী ছিল? ক্যাটেলটাই ছিল মেন। অর্থাৎ যার কাছে যত বেশি ক্যাটেল আছে, সে তত ধনী, সে তত বড় লোক, ঠিক আছে? এবং ক্যাটেলের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট কী ছিল? গাও। এর আর একটা প্রমাণ কী পাওয়া যায়? দেখবে, যে যুগের যেটা ইকোনমি, সেটা নিয়ে কিন্তু লড়াইটা বাঁধে। আজকে যদি আমাদের কাছে এরকম হতো যে টাকা পয়সা না থেকে যদি আমাদের কাছে সোনা দানাটাই মেন হতো, ঠিক আছে, তাহলে কিন্তু লড়াইটা কি এই গোল্ড নিয়ে হতো বা সোনা নিয়ে হতো, ঠিক আছে? তো এখানে কিন্তু এই গাওকে রিলেটেড করে কিছু ইন্টার ট্রাইবাল ফাইট এর উল্লেখ রয়েছে, যেমন গাভিস্ত্রী, গাব সেনা ইত্যাদি কিন্তু ওয়ার্ডগুলো উল্লেখ রয়েছে। সেখান থেকেও এটা বোঝা যাচ্ছে যে এখানে প্যাস্টোরাল ইকোনমির নেচারটা কী ছিল? প্যাস্টোরাল ছিল, এবং সেখানে গাওটা খুবই ইম্পর্টেন্ট ছিল। এবং আর একটা ইম্পর্টেন্ট ছিল, সেটা হচ্ছে হর্সটা এই কারণে ইম্পর্টেন্ট ছিল। আরিয়ানদের কাছে কিন্তু হর্সটা এই কারণে ইম্পর্টেন্ট, একটা হচ্ছে যুদ্ধের জন্য। আমি বলেছিলাম গতকালের ক্লাসে, যখন আরিয়ানরা এলো, তখন লোকাল ট্রাইবদের সঙ্গে যখন যুদ্ধ হচ্ছিল, তখন জেতার পেছনে একটা অন্যতম কারণ ছিল হর্স, ঠিক আছে? এবং আর একটা ইম্পর্টেন্ট কী ছিল হর্সের? নতুন নতুন জায়গা খোঁজার জন্য কিন্তু তারা হর্সকে ইউজ করতো, অর্থাৎ যাতায়াতের মাধ্যম হিসেবে, ঠিক আছে? অর্থাৎ এই ইকোনমিটা কী ছিল? পুরোটা প্যাস্টোরাল ছিল। কাও, হর্স, এগুলো একটা আলাদা বিশেষ গুরুত্ব ছিল, ঠিক আছে? কিন্তু লেটার বেদিক এজে কী হয়ে গেল? এটা কি আর মেন অকুপেশন থাকলো না, এটা এখন হয়ে গেছে সেকেন্ডারি। কেন হলো? দেখো, ধরো কেউ একজন টিউশন পড়ায়, সেটা তার এখন মেন অকুপেশন। এবার দেখা যাচ্ছে সে তার এলাকার মিউনিসিপ্যালিটিতে একটা জব পেয়ে গেছে, তাহলে সে কিন্তু এখন টিউশনটাকে মেন অকুপেশন করবে না। তার কাছে মেন অকুপেশন কি? তার মিউনিসিপ্যালিটির জবটা। সে 10টা 5টা জব করছে, সেটা তার মেন অকুপেশন। এবার দেখা যাচ্ছে সে সন্ধ্যাবেলা হয়তো 2-1টা টিউশন পড়াচ্ছে। অর্থাৎ
তার কাছে যেটা আগে মেন ছিল সেটা এখন কি হয়ে গেছে, সেকেন্ডারি হয়ে গেছে। এখানেও কিন্তু তাই হলো। এই আয়রন রেভলিউশনের ফলে যখন এগ্রিকালচার ডেভেলপ করলো তখন কিন্তু মানুষ কিন্তু প্যাস্টোরালিটি থেকে আস্তে আস্তে দূরে সরে গেল এবং এগ্রিকালচারটাকে তার মেন অকুপেশন করলো। কেন করলো সেটা আমি এগ্রিকালচার পয়েন্ট পড়ানোর সময় বলছি। দেখো এরপরে যে পয়েন্টটা আসবে সেটা হচ্ছে এগ্রিকালচার। ঋগ্বেদিক এজে অর্থাৎ আয়রন রেভলিউশনের আগে এখানে মেন টুলস কী ছিল, স্টোনস টুলস, হ্যান্ড অ্যাক্সেস এগুলো। এবার এই স্টোনস টুলস দিয়ে কিন্তু এগ্রিকালচার করা খুব একটা সহজ ব্যাপার নয়। তার সঙ্গে কী ছিল, এখানে ওই স্টোনস টুল দিয়ে তুমি নিশ্চয়ই জঙ্গল পরিষ্কার করতে পারবে না, বন কাটতে পারবে না, ফলে এখানে কি ফায়ার ইউজ করা হতো, আগুন দিয়ে জঙ্গল পরিষ্কার করা হতো। এবং ঋগ্বেদাতে মাত্র একটা ক্রপের নাম মেনশন হয়েছে, সেটা কি ইয়াভা বা বার্লি, ইয়াভা নাম বলছে, বার্লি বা ইয়াভা, ঠিক আছে। তো ঋগ্বেদায় কী হয়েছে, মেনশন করা হয়েছে ইয়াভা বা বার্লি। এবং এখানে কি ছিল, স্টোনস টুল ছিল, হ্যান্ড অ্যাক্সেস এই সমস্ত ছিল, এবং এরা ফায়ার ইউজ করতো এবং শিফটিং কালচার করতো। ফলে এখানে কিন্তু এগ্রিকালচার ডেভেলপ হয়নি। আরেকটা বিষয় যদি দেখো, এটা যদি ইন্ডিয়ার ম্যাপ হয়, মোটামুটি এটা যদি ইন্ডিয়ার ম্যাপ ধরি, প্রথম পিরিয়ডে কী ছিল, তারা কিন্তু এই পোর্শনটা ছিল, অর্থাৎ সিন্ধের আশেপাশে ঋগ্বেদিক পিরিয়ডে। পরবর্তীকালে কিন্তু তারা আবার মুভ করে কোন দিকে, গ্যাঙ্গেটিক প্লেনের দিকে, ঠিক আছে। তাহলে এই অঞ্চলে কিন্তু ভালো করে এক নম্বর এনভায়রনমেন্ট ইস্যু ছিল, তার সঙ্গে তাদের কাছে আয়রন ইমপ্লিমেন্ট ছিল না, শুধুমাত্র স্টোনস টুলস ছিল। সেইগুলোর উপর বেস করে কিন্তু তারা কিন্তু এগ্রিকালচারকে ডেভেলপ করতে পারেনি। কিন্তু পরবর্তীকালে অর্থাৎ লেটার বৈদিক পিরিয়ডে যখন আয়রন আবিষ্কার হয়ে গেছে, আয়রন রেভলিউশন হয়ে গেছে, এবার কিন্তু আয়রন দিয়ে তারা বিভিন্ন যন্ত্রপাতি বানিয়েছে, যেগুলো দিয়ে কী হবে, খুব সহজে এগ্রিকালচার করা যায়, খুব সহজে বন জঙ্গল পরিষ্কার করা যায়। এবং তারা কোন দিকে মুভ করেছে, গ্যাঙ্গেটিক প্লেনের দিকে। এখানে কিন্তু ফার্টাইল প্লেন রয়েছে এই পোর্শনে। ফার্টাইল প্লেন থাকার জন্য কি একটা হচ্ছে এনভায়রনমেন্টাল হেল্প হয়েছে, তার সঙ্গে প্রচুর যন্ত্রপাতি ছিল, এবং এখানে কিন্তু জলের ভালো জল বলো, ভালো অ্যালুভিয়াল প্লেন বলো, সব কিছু রয়েছে। ফলে কিন্তু এখানে এগ্রিকালচারটা ডেভেলপ করে গেল, ঠিক আছে। এবার এই এগ্রিকালচারের ফিচার্স কী কী ছিল এখানে, মেনলি প্রথমে কি করা হতো, ল্যান্ডের ওনারশিপ দেওয়া হতো একটা ভিসকে। ভিস মিনস তোমার একটা ক্ল্যানকে, ঠিক আছে, একটা ধরো একটা পাড়াকে দিয়ে দেওয়া হয়েছে। ধরো আমাদের একটা পাড়া, এই একটা পাড়াকে বলা যে 20 বিঘা জমি তোমাদের, এখানে ফসল চাষবাস করবে, এখান থেকে যা পাবে সেটা তোমাদের। প্রথমে কিন্তু ক্ল্যান বেসে ল্যান্ডের ওনারশিপ দেওয়া হতো। পরবর্তীকালে কী করা হয়েছে, ফ্যামিলি বেস করে দেওয়া হয়েছে, অর্থাৎ ফ্যামিলির যে হেড, গৃহপতি, তাকে বেস করে কিন্তু ল্যান্ডের ওনারশিপ দেওয়া হয়েছে। এখানে লেবার হিসেবে কারা কাজ করতো এগ্রিকালচারে, যারা ফ্যামিলি লেবার, অর্থাৎ পরিবারের যে ছেলেরা রয়েছে তারা, এবং যে স্লেভ থাকতো তারা কিন্তু অ্যাজ এ লেবার কাজ করতো, ঠিক আছে। আচ্ছা, এবার এখানে একটা ঘটনা ঘটে, কি হয়, এখানে কিন্তু ল্যান্ডকে বিক্রি করার কোনো রাইট ছিল না। ফলে এই কারণটার জন্য কিন্তু সোসাইটিতে তার বিস্তর পরিবর্তন ঘটে, এবং একটা মেয়েদের উপর সবথেকে বেশি প্রভাব পড়ে। কি হয় দেখো, আমি বারবার করে বলি, ইকোনমির উপর বেস করে কিন্তু সব কিছু দাঁড়িয়ে থাকে, পলিটি বলো, সোসাইটি বলো, এগুলো কিন্তু সব ইকোনমির উপর বেস করে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবার ল্যান্ডে যখন ওনারশিপ দেওয়া হচ্ছে না, তখন কি হবে, তখন একটাই বিষয় হবে, যার মনে চাহিদা বেশি, হয়তো আমার কাছে 10 বিঘা জমি আছে, আমি তো চাইবো আমার জমিকে বাড়াতে, কিন্তু আমি কিনতে পারবো না জমি। তাহলে আমি কী করবো, আমি চাইবো যে এমন কারোর সঙ্গে বৈবাহিক সম্পর্ক তৈরি করতে। দরকার হচ্ছে আমার হয়তো একটাই মেয়ে আছে, আর আরেকজনের একটাই ছেলে আছে, হয়তো সে চাইছে যে আমার মেয়েকে সাথে যদি বিয়ে করে নেয়, তাহলে হয়তো সেই জমিটার ভাগও পেয়ে যাবে আমার অবর্তমানে। বুঝতে পেরেছো, এইভাবে কিন্তু বৈবাহিক সম্পর্কের মাধ্যমে কিন্তু তারা কিন্তু ল্যান্ডগুলোকে নিজের আয়ত্তে আনার চেষ্টা করছিল। সেই জন্য কী দরকার ছিল, মেয়েদেরকে রাইটগুলোকে কেড়ে নেওয়া দরকার ছিল। সেই জন্য কিন্তু মেয়েদের রাইটগুলো কেড়ে নেওয়া হয়। কারণ প্রথমে কী কেড়ে নেওয়া হয়, এডুকেশন কেড়ে নেওয়া হয়। ঋগ্বেদিক টাইমে কিন্তু মেয়েদেরকে এডুকেশন দেওয়া হতো, তারা নিজেদের বর নিজেরা চুজ করতে পারতো, স্বয়ম্বরের মাধ্যমে চুজ করতে পারতো। প্লাস তার সঙ্গে কী হতো, এখানে তারা পলিটিতে অংশগ্রহণ করতো। এখানে কিন্তু সেই রাইটগুলোকে কেড়ে নেওয়া হয়। এটা এখন সোসাইটি পড়াবো, পুরোটা ডিটেলসে বলবো, কেন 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 কেড়ে নেওয়া হয়েছে, কীভাবে কেড়ে নেওয়া হলো, তার ফল কী হলো, বর্তমানে সোসাইটিতে তার ফলটা কী হয়েছে, ঠিক আছে, এগুলো ডিসকাস করবো সেখানে। আচ্ছা, এবার যেটা আছে সেটা হচ্ছে কি, ইন্ডাস্ট্রি, সরি ট্রেড। প্রথমে ট্রেড বলবো, তারপর ইন্ডাস্ট্রি বলবো। দেখো, ট্রেড, এই ট্রেড করার জন্য কি দরকার, প্রথমে একটা ভালো ইকোনমি দরকার। ব্যবসা করার জন্য তার নিজের একটা ইকোনমি দরকার ভালো। ঋগ্বেদিকে যে ভালো ইকোনমিটা কি সাবসিস্টেন্ট, তাহলে এখানে কি দিন আনি দিন খায় ব্যাপার, এখানে নিশ্চয়ই ট্রেডটা ম্যাচিওর হবে না, এখানে ইম্যাচিওর ট্রেড ছিল। এবং একটা স্পেশাল ক্লাস ছিল যেটাকে বলা হয় পানিস, PANIS, পানিস।
এই গ্রুপটা কী করতো, এরা ট্রেড করতো, সেটা খুব স্বল্প পরিমাণে। ঠিক আছে, দেখা তো মেনলি ধরো পটারির ওপর, ক্যাটেলের ওপর, এইসবের ওপর কি তারা ট্রেড করতো, এবং তারা মেনলি বোট ইউজ করতো, নদীপথ যাতায়াত করতো। ঠিক আছে, ফরেন ট্রেডও করতো, কিন্তু সেটার পরিমাণ খুব কম। আচ্ছা, কিন্তু লেটার বেদিক এজে কী হবে, ট্রেডটা কিন্তু ডেভেলপ হবে, কারণ এখানে ইকোনমি সারপ্লাস হয়েছে। ঠিক আছে, এখানে দেখবো ইন্ডাস্ট্রিও ডেভেলপ হয়েছে, ফলে কিন্তু এখানে ট্রেডটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। অর্থাৎ এখানে কি হবে, স্পেশাল ক্লাসকে বৈসা বা বৈশ্য, এরা কি করছে, এরা কিন্তু ট্রেড করছে। এখানে ছিল পানিশ, এখানে কি বৈশ্য। এবং এখানে আরেকটা স্পেশাল ফিচার্স আছে, সেটা কি, এখানে কিন্তু গিল্ডের সূচনা হচ্ছে, ছোটো ছোটো গিল্ড বলতে আশা করি বুঝতে পারছো, যে দেখবে ব্যবসায়ী সমিতি থাকে, বিভিন্ন অঞ্চলে দেখবে ব্যবসায়ীদের একটা ইউনিয়ন থাকে, তাই তো, সেগুলো হচ্ছে গিল্ড। তখন সেগুলো গিল্ড নামে পরিচিত ছিল। পরবর্তীকালে এই গিল্ডগুলো কিন্তু বড় বড় আকার ধারণ করে ষোড়শ মহাজন পিরিয়ডে, অর্থাৎ 6th সেঞ্চুরি বিসিতে, এবং সেখানে কিন্তু তারপরে কিন্তু এখান থেকে আবার ব্যাঙ্কিং সিস্টেম চালু হয়। তোমাদের শুনতে অবাক লাগছে হয়তো, এই গিল্ড থেকে কী করে ব্যাঙ্কিং সিস্টেম চালু হলো। এই বৈদিক এজ শেষ হওয়ার পর যখন 6th সেঞ্চুরি বিসি পড়াবো, তখনও কিন্তু বলবো যে গিল্ড থেকে কী করে গিল্ড থেকে কী করে ব্যাঙ্কিং সিস্টেমটা এলো। ওকে, সেগুলো সেখানে ডিসকাস করবো। আচ্ছা, তাহলে ট্রেডটা কী ছিল, এখানে ইম্যাচুয়ার ছিল, এবং ট্রেডটা এখানে আস্তে আস্তে ম্যাচুয়ার হলো এবং আস্তে আস্তে ডেভেলপ করতে শুরু করলো। নেক্সট যেটা করবো সেটা হচ্ছে ইন্ডাস্ট্রি। কী হয়েছে, এখানে ইন্ডাস্ট্রি কিন্তু অতটা ডেভেলপ হয়নি, একদম স্মল ইন্ডাস্ট্রি বলতে পারো, যেগুলো ধরো পটারি মেকিং, ওয়েভিং, চ্যারিয়ট মেকিং, অর্থাৎ রথ যেটাকে বলছি আমরা, চ্যারিয়ট মেকিং, বোটস মেকিং, এগুলো কি একদম বেসিক লেভেলে হচ্ছে। কিন্তু লেটার বেদিক টাইমে কিন্তু এই ইন্ডাস্ট্রিগুলোই ছিল, কিন্তু এগুলো কী হয়ে গেলো, স্পেশালাইজড হয়ে গেল। এবার এই স্পেশালাইজড হওয়ার পিছনে দুটো কারণ ছিল। একটা হচ্ছে আয়রন রেভলিউশন, আর একটা হচ্ছে এই এগ্রিকালচার। ঠিক আছে, দেখো কী করে হলো। যখন আয়রন রেভলিউশন হবে, তখন কি হবে, আয়রন কিন্তু এই ইন্ডাস্ট্রির মধ্যে ব্যবহার করা হবে। ফলে কিন্তু যেগুলো আগে খুব কমজোরি ছিল, খুব একটা শক্ত ছিল না, সেগুলো কিন্তু এখন আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। আরেকটা কি, এগ্রিকালচার হওয়ার ফলে কিন্তু মানুষের হাতে সময়টা বেড়ে গেল। প্যাস্টোরালিজমে কি প্রচুর সময় সাপেক্ষ, সকালবেলায় বেরাচ্ছে পশুগুলোকে নিয়ে, সে সন্ধ্যেবেলায় ফিরছে, এখানে কিন্তু সে এক্সট্রা টাইম পাচ্ছে না। বাট যখন এগ্রিকালচার করছে, তখন কিন্তু হাতে প্রচুর সময় পাওয়া যায়। দেখবে বাড়ি তৈরি করার সময় যে লেবারগুলো আসে, তাদের বেশিরভাগই দেখবে কৃষিকাজ করে, তাদের প্রত্যেক গ্রামে হয়তো জমি আছে, বেশিরভাগ আমাদের এখানে আমি দেখেছি, আমি লক্ষ্য করেছি বিষয়টা। কী করে, তাদের জমিতে তো ধান লাগানো আছে, এবার ধান তো প্রতিদিন কিন্তু তাকে কাজ করতে হচ্ছে না, ফলে বাকি কিন্তু তার কাছে প্রচুর সময় পড়ে থাকে, সেই সময়টা কী করে, সে লেবারের কাজ করে। ঠিক এখানেও তাই, মানুষ যখন এগ্রিকালচার করছে, তখন কিন্তু তার হাতে সময় থাকছে, সেই সময়টা কী করছে, সে ইন্ডাস্ট্রির মধ্যে দিচ্ছে। আর যখনই মানুষ কোথাও একটা টাইম ইনভেস্ট করবে, তখনই কিন্তু সেখানে তার ডেভেলপমেন্ট ঘটবে। এই যে তুমি টাইম ইনভেস্ট করে ক্লাসটা করছো, বা টাইম ইনভেস্ট করে আমার পরবর্তী ক্লাসগুলো করবে, বা আগের ক্লাসগুলো করবে, তোমার কিন্তু ডেভেলপমেন্ট ঘটবে। এটা নিয়ম, তোমাকে সময়টাকে খুব সুন্দর করে ইনভেস্ট করতে হয়। আমি ইকোনমিক ক্লাসে বলেছি অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটি, এই ক্লাসগুলো কিন্তু তোমার কাছে অ্যাসেট, এগুলো লায়াবিলিটি নয়। তুমি ফোনে যখন আমার ভিডিওটা দেখে শিখছো, যখন এই কনসেপ্টগুলো শিখছো, তখন তুমি এটাকে অ্যাসেট হিসেবে ব্যবহার করছো। ইকোনমিক ক্লাসগুলো করবে, সেখানে বুঝতে পারবে ব্যাপারটা। ঠিক আছে, যেখানে কী হলো, ইন্ডাস্ট্রিটা স্পেশালাইজড হয়ে গেল। এবং এখানে আরেকটা বিষয় রয়েছে, যে পয়েন্টটা আমি ইকোনমির মধ্যে বলবো না, রিলিজিয়ান বলার সময় বলবো, সেটা হচ্ছে গিফট এক্সচেঞ্জ বা বালি সিস্টেম। ঠিক আছে, এটা আমি এর সঙ্গে রিলেট করবো না, ওটা আমি রিলিজিয়ানে রিলেট করবো, ব্যাপারটা তোমাদের বুঝতে আরও সুবিধা হবে, কারণ ওইটা বুঝতে গেলে সোসাইটিটাকে খুব ভালো করে বুঝতে হবে। এর পরের ক্লাসে বৈদিক পলিটি হবে, তারপরের ক্লাসে বৈদিক সোসাইটি, তারপরের ক্লাসে বৈদিক রিলিজিয়ান, আর তারপরের ক্লাসে বৈদিক টেক্সট। ঠিক আছে, এইটা করার পর বৈদিক এজের সিরিজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু অন্যান্য ভিডিওগুলো আসবে। অর্থাৎ এমসিকিউটা হয়তো আমি লাস্ট 10 দিন আমি এমসিকিউর ভিডিও আনতে পারিনি, আমি পরপর 3-4টে এমসিকিউর সেট দিয়ে দেবো। সায়েন্সের এর মধ্যে আসছে না, লাস্ট যেটা এসেছিলো ইউনিট অ্যান্ড মেজারমেন্ট, সেটাই থাকছে। তারপরে আবার নতুন ভিডিও আসবে এই সিরিজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর। ম্যাথসেরও তাই, কনস্টিটিউশনেরও তাই, জিওগ্রাফির ক্ষেত্রেও তাই হবে। ঠিক আছে, তো প্রত্যেকে সাবস্ক্রাইব করবে, সকলের সঙ্গে শেয়ার করবে, এবং কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগছে। থ্যাংক ইউ।